আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটি সমস্যা দেখানোর চেষ্টা করব, মানে সমস্যাটি কিভাবে সমাধান করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন টিভির স্ক্রিনে এইখানে একটি ভাঁজ আছে। ছবি যদি আসে, ডিশ লাইন যদি লাগানো যায়, আমি ডিশ লাইন লাগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি সমস্যাটি। আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এখানে একটি ভাঁজ পড়েছে। তো এই ভাঁজটি টিভিটি আমি অনেকক্ষণ ধরে চেষ্টা করছি ভাঁজটি কিভাবে সমাধান করা যায়। অনেক পার্টস চেঞ্জ করার পরেও আমাদের যে সার্ভিস মোড আছে ফ্যাক্টরি সেটিংয়ে, সেখান থেকেও আমি চেষ্টা করেছি, কোনোভাবে সমাধানটি হয়নি। তো কিভাবে সমাধানটি হয়েছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমাদের টিভির পর্দাটি যদি সার্ভিস ফ্যাক্টরি সেটিংয়ে গিয়ে যদি ভি সাইজে যাওয়ার পরে যদি ছোট করা যায়, তাহলে আমাদের ভাঁজটি কিন্তু ক্লিয়ার হয়ে যায়। দেখুন পর্দাটি ছোট হওয়ার পরে কিন্তু ভাঁজটি ঠিক হয়েছে, কিন্তু পর্দাটি বড় করলেই ভাঁজটি দেখা যাচ্ছে। আমাদের টিভিটি খোলাই আছে, যেহেতু আমি কাজ করে সমস্যাটি ধরার পরেই আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করছি। এই সমস্যাটি সমাধান করার জন্য আমি প্রথমে এই যে দেখুন একটি ক্যাপাসিটার আছে ভার্টিক্যালের, এটা চপার থেকে যে রেকটিফায়ার দিয়ে ভার্টিক্যালে ভোল্টেজটি বের হয়েছে, সেই ক্যাপাসিটারটি এখানে 470 মাইক্রোফ্যারাড 35 ভোল্ট ক্যাপাসিটার। এবং এই যে ভার্টিক্যাল আমাদের এখানে আইসি আছে, আইসির পাশে কিছু ক্যাপাসিটার আছে। এগুলা সব কিছুই আমি চেঞ্জ করেছিলাম। চেঞ্জ করার পরে কিন্তু আমাদের কাজটি সাকসেস হয়নি। তো যা হোক, চেঞ্জ করাগুলো আমি আপনাদেরকে দেখালাম না, আমি সংক্ষেপে বোঝানোর চেষ্টা করছি। আমাদের এই ভার্টিক্যাল আইসি চেঞ্জ করেছি, আশপাশে ক্যাপাসিটারগুলো চেঞ্জ করেছি, ভোল্টেজের ক্যাপাসিটারটি ভার্টিক্যালে চেঞ্জ করেছি। করার পরও যখন হয় নাই, তো আমি যেভাবে সমস্যাটি সমাধান করলাম সেটি আপনাদেরকে এখন দেখাচ্ছি। আমি আমার প্রায় ভিডিওগুলোতেই আপনাদেরকে বলে থাকি, আপনারা ভোল্টেজগুলো যদি মুখস্থ করতে পারেন বা জানা থাকে যে কোথায় কত ভোল্টেজ থাকে, অ্যাকুরেট থাকা দরকার বা অ্যাকুরেট থাকতেই হবে, তাহলে কিন্তু আমাদের কাজগুলো করা খুবই সহজ হয়ে যায়। তো ভোল্টেজ আমি প্রথমে দেখুন আমার একটা মিটার নিয়েছি, মিটারে 200 ভোল্টেজ সিলেক্ট করা আছে এবং মিটারের নেগেটিভ তারটি আমি নেগেটিভে লাগিয়ে নিয়েছি। আমি ভোল্টেজটি আপনাদেরকে পরিমাপ করে দেখাচ্ছি। ভার্টিক্যাল আইসিতে দেখুন 27.3 ভোল্টেজ দেখাচ্ছে এবং আমাদের দেখুন আয়নার মধ্যে দেখা যাচ্ছে আমাদের টিভির পর্দাটা কিন্তু এখনও ভাঁজ আছে। তো এই ভোল্টেজটি 27 ভোল্ট, আসলে এখানে থাকতে হবে 25 ভোল্ট। আমি যেটি করলাম অবশেষে, ভোল্টেজটি আমি যখন 25 করে দিলাম, আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন আমাদের পাওয়ারের যে ভিআরটি আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই ভিআরটিতে আমরা ভোল্টেজটি কমিয়ে দিচ্ছি। আমি কিন্তু ভিআরে একটি টেস্টার দিয়ে ঘোরানোর চেষ্টা করছি এবং মিটারের দিকে আপনারা লক্ষ্য করুন। আমার এখানে ভোল্টেজ ছিল 27, দেখুন মিটারে 27.1 দেখা যাচ্ছে। তো আমি ভোল্টেজটি কমিয়ে দিচ্ছি 26, 25, 24.7। তো দেখুন আমাদের মিটারে কিন্তু ভোল্টেজটি দেখাচ্ছে এখন 24.7। আপনারা একটু মিটারের দিকে খেয়াল করুন। দেখুন
24.7। এবং আমি যদি আপনাদেরকে আয়নার মধ্যে দেখাই, আমাদের ভাঁজটি কিন্তু এখন চলে গেছে। দেখুন স্ক্রিনে উপরে যে ভাঁজটি ছিল, ভাঁজটি কিন্তু এখন আর দেখা যাচ্ছে না। দেখুন আমি ভোল্টেজ আবারও যদি বাড়িয়ে দেই, তাহলে কিন্তু আবারও দেখুন ভাঁজটি চলে এসেছে। দেখুন ভাঁজটি চলে এসেছে। তো ভোল্টেজ কমানোর পরে আমাদের ভাঁজটি কিন্তু চলে গেছে। দেখুন আমাদের টিভিতে আগে যে ভাঁজটি ছিল, এখন কিন্তু সেই ভাঁজটি আর নেই। আসলে কোনো পার্টস চেঞ্জ করা লাগলো না, শুধুমাত্র ভোল্টেজটি কমানোর কারণে। আসলে ভোল্টেজ ভার্টিক্যাল আইসিতে সাধারণত 25 ভোল্টই থাকে। তো কিছু কিছু টিভি বিশেষে ব্র্যান্ডেড টিভি, যেমন অরিজিনাল এলজি বা অরিজিনাল সনি, এক্ষেত্রে কিছু ভোল্টেজ বেশি থাকে, 28, 30 এরকম থাকতে পারে। আলট্রা স্লিম সার্কিটে বেশি ভোল্টেজ থাকতে পারে। আবার সাধারণত চায়না যেগুলো কমন সার্কিট, এগুলোতে 25 ভোল্টই অ্যাকুরেট আপনারা করে দেবেন। এতে করে আইসিটিও নষ্ট হবে না এবং টিভিটিও সুন্দর চলবে। আর ভোল্টেজ কমানোর কারণে কিন্তু আমাদের টিভিটি ওকে হয়ে গেছে। এই সমস্যাটি নিয়ে আমি অনেকক্ষণ ঘাঁটছিলাম। ভোল্টেজ আমি তেমন প্রথমে বুঝতে পারিনি যে টিভি যেহেতু চলতেছে, ভোল্টেজ মাপিনি, আমি আন্দাজেই ক্যাপাসিটারগুলো চেঞ্জ করেছিলাম। তো ভোল্টেজ কমানোর কারণে কাজটি ওকে হয়ে গেছে। আশা করছি যাদের জানা নেই তারা ভিডিওটি দেখে অনেক উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবার মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।